Assalamu alaikum. Aja শিখুনে কম্পিউটাৰৰ কীবোৰ্ডৰ 3 ষ্টেপ বাদ দেয়ৰে বৰ্ডাৰ পজিশন ফলাৰ ফতমৰ হিবার হদে আরাত্তু হন রাখা হরুদি বার হদে হোম রো জিবা আরাষ্ট হওয়া অন দেখর হনরা হিবার হদে হোম রো AS D F G H J K L সেমিকলম আছে দে হিবারে কি হ হোম রো তারপরে অনতুন ফলার ফার্স্ট টাইপিং ট্রিক হইলে স্টেপ হইলে হোম রোদ মারে অনর অল আষ্টवा রাখা হরু যেমন আইন যেন নাকি আইন ওনারা সাইকেল দি বুঝাবলার চেষ্টা করি ওনারা খেয়াল দিছন তারপরে দুবা ট্রাম দিনুয়া বুঝল দিনুয়া ওনারার স্পেস বার হত মারে তা হরু যেবা স্পেস বার হর এবার কিবোর্ড মারে লাম্মা বটন গাছে এবার হদে স্পেস বার এড়ে তোমার বুঝল দিনুয়া তাকাত হরু তারপরে যাই হরে দুসরা স্টেপ হইলে আর দুসরা টাইপিং ট্রিক হইলে টপ রো হিবারে আপার রোই হতে পারে দিবা ওনারা সাইকেল দিয়ে ওরে রেড কালারর দেখর এবারে ফয়লার প্রথম হোম রো প্র্যাকটিস করা হলো তারপরে আপারও তারপরে বটন রো সো আই ওনারে কলারিং করি ওরে বুঝাবলার চেষ্টা করি ওনার সন যেবা লিটল ফিঙ্গারত আছে লিটল ফিঙ্গার কি কালার আছে রেড কালার ইন বেগিন ফাইন করি বুঝে বেগিন বিলন বুঝে লিটল ফিঙ্গারর রেড কালারর গিন ইয়েলো কালার জিন আছে ইন রিং ফিঙ্গারে বিলন করিব গ্রিন কালার জিন আছে ইন মিডল ফিঙ্গারে বিলন করিব পিঙ্ক কালার জিন আছে ইন ইন্ডেক্স ফিঙ্গারে বিলন করিব বুঝল দিন ওয়ানর স্পেস বারত তা করিব তারপরে রাইট হ্যান্ডত যায়রে যা ব্লু কালার আছে হিবা পিঙ্ক কালার হিন্দিলা ইয়েলো কালার গ্রিন কালার ইনো ওনারা এই তিনও স্টেপ যদি ঠিক পদ্ধতি গেলে ফার্স্ট দেন ইউর টাইপিং একিউরেসি অ্যান্ড টাইপিং স্পিড বাড়িব তাহলে ফলার প্রথম আসতে হইব কিন্তু কোনতো প্র্যাকটিস করার তা হরু প্র্যাকটিস করার দিতে গেলে অন টাইপিং চালু হয়ে যাবে অন্য কানে তারপরে আনাতুন বেশি সুইটেবল দে সেন্টেন্স করা দিয়ে আনলে অনার লাইননি দ্য কুইক ব্রাউন ফগ জাম্পস ওভার দ্য লেজি ডগ ইয়ার মারে বেগিং গলে আছে হ্যাঁ অনতুন এন্তুন তুয়াই আনি ফারিবা সেন্টেন্স ইয়াতো বা প্যারাগ্রাফ কিন্তু ওয়ান মারে হার একখান গলাই আছে তারপরে আরাতুন এক নম্বর মারে ইয়ান মনে রাখা হলো বৈভাষ্য মারে এলান্দি নেড়ি টাইপিং করে নেওয়া জুম পজিশন হি ভালোই শু জয়রে টেডিউ জয়রে আরাতুন টাইপিংয়ের ঘরে